পুরো রাস্তাটাই এরকম কাঁচা, আপনারা দেখতে পারবেন। সি দ্য বিউটি। এই যে কাঠের ব্রিজটা পুরো 2 গ্রামকে এক করে দিয়েছে রাস্তাটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি শীতের বিকেল থেকে সবাইকে স্বাগতম। আচ্ছা, আমরা আজকে যাচ্ছি নতুন একটি রাস্তায়। এই রাস্তাটা নতুন বলার কারণ হচ্ছে রাস্তাটা কেবল করতেছে, এখনো মাটির। বাট স্পেশাল ব্যাপার যেটা, বোরে পারমো বোরে ছোট ছোট নাহলে পারতাম। ওই রাস্তার রাজা। আচ্ছা, স্পেশাল ব্যাপারটা হচ্ছে রাস্তার মাঝখানে, আই মিন কাঁচা রাস্তাটার মাঝখানে কাঠের একটি ব্রিজ করছে, যেটা দেখতে খুবই ভালো লাগে। আর আশেপাশের মানুষদের জন্য জায়গাটা বিকেলবেলা কাটানোর সুন্দর একটি জায়গায় পরিণত হয়ে গেছে ব্রিজটার জন্য। সো এর আগে আমরা এই পাশ দিয়ে গেছিলাম, বাট আমি জানতাম না যে জায়গাটা এত সুন্দর লাগবে। ভাবছিলাম যে আসবো, আবার তখন বৃষ্টির সময় ছিল, রেগুলার বৃষ্টি হচ্ছিল, এই জন্য আর কাঁচা রাস্তায় আসি নাই। তো শীতের সময় তো আর বৃষ্টি নাই, আর দেখতে আরও ভালো লাগবে। সো চলেন দেখে আসি রাস্তাটা। এই কেউ আছে নাকি? ওকে, বিশাল এক পুকুর। এই রাস্তাগুলো আরও বাজে ছিল বৃষ্টির সময়, এখন তো সুন্দর সমান হয়ে গেছে, কাদা নাই কিছু নাই। ওকে, হিয়ার উই গো। নাইস। আচ্ছা, পুরো রাস্তাটাই এরকম কাঁচা, আপনারা দেখতে পারবেন। চমৎকার একটি রোড। একদিন ইনশাল্লাহ সকালবেলা আসতে হবে, ভোরে, শীতের সময় কুয়াশা থাকবে। এই রাস্তাটা এই দুই পাশের 2 গ্রামকে এক করে দিছে। Isn't it beautiful? See the beauty. সুন্দর। এই যে কাঠের ব্রিজটা, এই ব্রিজটার কথা বলছিলাম। নাইস। পুরো 2 গ্রামকে এক করে দিয়েছে রাস্তাটা, 2 গ্রামের মাঝখানে আবার সুন্দর ব্রিজটা। সো সম্পর্কটা আরো ভালো হবে 2 গ্রামের মানুষদের। এই দেখে, আচ্ছা এটা কি সুন্দর ছিল না বলেন? জানি না, আমার এগুলো ভালো লাগে। এখন এটা হয়তো বেসিক একটি গ্রামের ভিউ, যেটা সব গ্রামেই প্রায় থাকে, বাট স্টিল, যদিও আমি গ্রামেরই ছেলে, তারপর এগুলোর কাছাকাছি থাকতে ভালো লাগে। যত দেখি ততই ভালো লাগে। এখন ভালো লাগাটাকে তো আর বন্ধ করতে পারবো না। আচ্ছা, এই গ্রামের নাম আমি জানি না, মোস্ট প্রবলি লাউ গ্রাম। ব্রিজের উপর মানুষ না থাকলে দাঁড়াইতাম কিছুক্ষণ, বাট সত্যি কথা বলতে যদি দাঁড়াইতাম, কোনো 2 জন মানুষ ছিলেন, তারা ভাবতো যে ওনাদের জন্য দাঁড়াইছি। সত্য না হলেও ব্যাপারটা ভালো লাগতো না। শীতের সকালে একদিন আসবো না ইনশাল্লাহ। আর একটা জিনিস এখানে, সরি, আমরা অন্য রাস্তায় আসছিলাম, এই জন্য দেখাতে পারলাম না। এরকম গ্রামের মাঝখানে একটা চায়ের দোকান ছিল, মানে এটা কিন্তু আসলে মেইন রোড থেকে বা টাউন থেকে অনেক ভিতরে। সো এরকম একটা জায়গায় যদি দোকান থাকে, আশেপাশে সকল মানুষ সন্ধ্যার পর তো আসলে বেসিক্যালি আসলে মানুষের কাজ থাকে না, তাই না? সো সুন্দর গ্রামের ভিতরে, এলাকার ভিতরে একটা চায়ের দোকান, এসে বসবে, সবাই বসে চা খাবে। শীতের সন্ধ্যা, কিন্তু কেন ইমাজিন, ভাবতেই তো ভালো লাগে। আর এখন যে কোনো দোকানে পিঠা পাওয়া যাবে। শীতের দিনে কিছু কমন পিঠা, যেমন আমাদের এলাকায় বলে মিঠা পিঠা, ভাপা পিঠা, রোড পিঠাও বলে, যেটাকে অনেকে ঝাল পিঠাও বলে। গ্রামের ভিতরে শীতের মধ্যে
কুণ্ডুলি পাকায় বসে পিঠা খাওয়ার মজা কেমন লাগে এটা বলার অপেক্ষা রাখে না, তাই না? আমরা যারা গ্রামে থাকি এরা সবসময় এটা এক্সপিরিয়েন্স করে। আরে আমরা কি চান্তার এসে বললাম সানোয়ার, ইয়া আল্লাহ, আমি তো এটা আশা করি নাই, আমি তো এখানে আসতে চাই নাই। আচ্ছা ব্যাক করি ভাই, হ্যাঁ আমি ওই ভিতর দিয়ে জায়গা প্লিজ, আমার এদিকে যাইতে ভালো লাগবে না। আচ্ছা আমরা সামনে দিয়েই বের হয়ে যাই। সো আজকের মতো এখানেই টাটা। প্লিজ ফলো রোড স্টোরিজ বাই মিশু। টেক কেয়ার, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।